সর্দি কাশি হয়েছে, সহজে কমছে না, অনেক ওষুধ বিষুধ খেয়েও কাশিকে আয়ত্তে আনতে পারছো না, তাহলে কিন্তু এই রেমেডিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তোমাদের অবশ্যই কিন্তু এটা উপকারে আসবে। আর এখন সর্দি কাশি হলে আমাদের মনে একটা ভয় তো হয়েই থাকে যে আবার করোনা হলো না, তোমাদের শরীরে আর কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু এই রেমেডিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর পারি না। সোনালি, একটা হোম রেমেডি করো এবার, আর তো পারছি না। ঠিক আছে, দেখি কি করতে পারি। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ছোট বড় সবার ক্ষেত্রেই প্রযোজ্য, তবে বেশি ছোটদের ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিও। আর আমাদের ঘরেই যখন একজনের এই সমস্যা হয়েছিল বা প্রচণ্ড কাশি হয়েছিল, সেটা আমি বুঝেছিলাম যে তা শুতে বসতে কতটা কষ্ট হয়। তাই ভাবলাম এই রেমেডিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার প্রয়োজন আছে। আর যেসব ইনগ্রেডিয়েন্টস লাগবে তা কিন্তু তোমরা রান্নাঘরেই তোমাদের পেয়ে যাবে, তার জন্য তোমাদের বেশি তামঝাম করারও প্রয়োজন হবে না। চলো তাহলে রেমেডিটা কি দেখে নিই। আজ যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব তার কিন্তু সমস্ত উপকরণ তোমরা তোমাদের রান্নাঘরেই পেয়ে যাবে। দেখো, এখানে আমি প্রথমে গোলমরিচ নিয়ে নিয়েছি, গোটা 20টা মতো গোলমরিচ নিচ্ছি। এখানে আমি ঢিমে আছে প্যানে এই গোলমরিচ একটু সেঁকে নেব। এবার আমি যতটা গোলমরিচ নিয়েছি তার অর্ধেক পরিমাণে লবঙ্গ নেব, মানে 10টা মতো লবঙ্গ আমি এখানে নিয়ে নিয়েছি। তবে লবঙ্গটা নিতে হবে কিন্তু ফুল সমেত, সেটা একটু খেয়াল করে নেবে। দেখো, এভাবে আমি প্যানে সেঁকে নিচ্ছি। দেখো, প্যানে আমি এইভাবে সেঁকে নিয়েছি। এবার এই লবঙ্গ আর গোলমরিচটা আমি এবার একটু পিষে নেব। দেখো, এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আদার খোসা ছাড়িয়ে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে এই আদাটা কুড়িয়ে এর রস বের করে নেব। এখানে আমি এই ছাঁকনির সাহায্যে এভাবে রসটা বের করে নিচ্ছি। তোমরা সুতির কাপড়ের সাহায্যেও কিন্তু আদার রসটা বের করে নিতে পারো। এবার এই আদার রসে আমি বাকি ইনগ্রেডিয়েন্টস বা উপকরণগুলো একে একে মিশিয়ে নেব। এখানে যে গোলমরিচ আর লবঙ্গ আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে প্রথমে অ্যাড করে নিচ্ছি। দেখো, এখানে আমি 1 চিমটে মতো সৈন্ধব লবণ নিয়ে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার 1 চিমটে মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি 2 চামচ মতো মধু নিয়ে নিচ্ছি, তবে চেষ্টা করবে এখানে যদি তোমরা অর্গানিক মধু অ্যাড করতে পারো ভালো হয়। এখানে আমি ছোট এক টুকরো তাল মিছরি অ্যাড করে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখো আমার রেমেডিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই রেমেডিটা তোমরা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে নিতে পারো, তার আধ ঘন্টা পরে তোমরা চা খেতে পারো, আর রাতে শুতে যাবার আগে এটা নিতে পারো। দেখবে কদিন করলেই কিন্তু তোমরা উপকৃত হবে। ছোট বড় সবাই এটা ট্রাই করতে পারো। আর সবথেকে বড় কথা হলো এই রেমেডিটা কিন্তু আমাদের ইমিউনিটি বুস্টার হিসাবেও কাজ করে। এই সিজন চেঞ্জের সময় যে সর্দি কাশি হাঁচির সমস্যা থাকে, সেই সব সমস্যা থেকে কিন্তু তোমরা অনেকটাই রেহাই পাবে। তাহলে ভিডিওটা যদি তোমাদের কাজে আসে, তোমাদের উপকারে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে শেয়ার করে দিতে পারো, যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।